হিরো ইগনিটর। তো এর ডাইমেনশনের ব্যাড নয়েজ, তো ডাইমেনশনের ব্যাড নয়েজ হলে আমরা প্রাথমিকভাবে যে কাজগুলো করে দেই, এই অটোটার অ্যাডজাস্টারটা টাইট দিয়ে দেই যাতে অটোটা অ্যাকুরেটভাবে কাজ করে এবং ব্যাড নয়েজ না থাকে। তো আমরা অটোটার কাজ করে দেখাচ্ছি, আসলে এটার খুবই ব্যাড নয়েজ হচ্ছিল। আমরা লাগিয়ে দিলাম, এখন স্প্রিংটা টাইট হয়ে গেছে। তো এটা লাগানোর সময় কিন্তু আমরা অটোটা যতটুকু পরিমাণ টাইট দিয়ে ধরে রাখা যায় আমরা এভাবে ধরে রাখবো, এত অ্যাডজাস্টার ছেড়ে দেব। এখানে অটো ধরে রাখার জন্য যে পিনটা পাওয়া যায় ওটা লাগিয়ে ধরে রাখলে ভালো। বল করেছিলেন। আচ্ছা একটু ওয়েট করেন, আপনি হোল্ডে থাকেন, আমি দিচ্ছি নাম্বারটা। 01894 পাইলেন না, এত বড় এই স্পক আছে না যে না, এটা তো ঝারঝারি শব্দ চলে গেছে। ঠিক আছে, অটোর যে ঝারঝারি শব্দ ছিল ওটা কিন্তু আর নাই, ওটা হারা যাবে এখন।